সো এই হচ্ছে আমার বাইক। যারা বিটিএস এর ফ্যান আছে তাদের জন্য থ্যাংক ইউ ভাবি আমাদেরকে এত সুন্দর ইফতার বানিয়ে খাইয়ে দেওয়ার জন্য। ভাই এটা কি মানুষের ভিতরে লাগানো যায়? তোমরা কি বুঝতে পারতেছো যে এটা হচ্ছে মেহেদী হাসানের বাইক? এছাড়া হচ্ছে ইন্দোনেশিয়ান যদি পার্টসগুলো প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইটস মি মেহেদী হাসান এন্ড ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমার মোটরসাইকেল নিয়ে। আর আজকে মূলত ভিডিওটা মোটো ব্লগিং এর মতোই হবে, কজ আমি মোটো ব্লগিং করব এই আশেপাশে আমি বলেছিলাম। তো আজকে সেই দিনটা চলে আসছে। আর আমি মোটো ব্লগিং কিভাবে করে আমার এতটাও আইডিয়া নেই, তবুও আমি নিজের মতো করে একটু চেষ্টা করব যে দেখি কিভাবে হয়। আর এভাবে করতে করতে আমি শিখে যাব যে কিভাবে অ্যাকচুয়ালি মোটো ব্লগিং করতে হয়। সো আজকে হচ্ছে আমি যাব হচ্ছে আমার বাইকটা সার্ভিস দিতে, কজ আমি যে বাইকটা কিনেছিলাম এর পরবর্তীতে আমি একবারও কোনো সার্ভিস দিইনি। তো এই জন্য ভাবলাম যে আজকে বাইকটা যেহেতু সার্ভিস করতে যাব, দ্যাটস ওয়াই চলো একটা মোটো ব্লগিং করে ফেলি আর তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করে ফেলি। দ্যাটস ওয়াই হচ্ছে আজকে ভিডিওটা করা। প্রথমে আমি হচ্ছে ভিডিওটা বেশি বড় করতে চাই না, কজ হচ্ছে বড় করলে জিনিসটা হচ্ছে দেখা যাচ্ছে ইন্টারেস্টিং কিছু না থাকলে বোরিং লাগে। দ্যাটস ওয়াই আমি বড় করবো না। তো চলো দেরি না করে আজকে আমরা চলে যাই। আর আজকে আমি তোমাদেরকে একটু মোটো ব্লগিং করে দেখাবো। কেউ আবার হাই শোনা ভাই, কজ আমি আজকে শিখতেছি। আর আমি তো বলিনি যে আমি মোটো ব্লগিং পারি, আজকে আমি মোটো ব্লগিং করবো এমন কিছু না, আমি হচ্ছে আজকে থেকে শিখতেছি। সো চলো দেরি না করে চলে যাই। সো লেটস গো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাইতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে বান্দরবনের যে ব্লগটা দেখেছেন ওইখানে হচ্ছে আমার হচ্ছে এই যে এরকম টাইপের, এটা একটু ভালোটা ছিল অ্যাকশন ক্যামেরা, তো ওইটা পানিতে ডুবে যায়, ব্যাড লাক। তো এখন হচ্ছে আমি মোটো ব্লগিং করার জন্য এক ভাই ব্রাদারের থেকে হচ্ছে একটু ধার নিয়েছি আজকের দিনটার জন্য। আর এখানে হচ্ছে মাউন্ট বলে হয়তো বা, এটা নিয়েছি। তো আজকে হচ্ছে এটা দিয়ে ব্লগ করবো। আমি হচ্ছে মোটো ব্লগিং করার জন্য ফুল প্রিপেয়ার্ড না। আর আজকে সার্ভিস দেওয়ার কারণটা হচ্ছে সামনে ঈদ চলে আসতেছে, ঈদের আগে আগে সার্ভিসটা দিয়ে দেই, কজ ঈদের লাস্টের দিক দিয়ে গেলে দেখা যাচ্ছে অনেক ভিড় থাকবে দোকানে। আর এমনিতেও সার্ভিস সেন্টার কিংবা গ্যারেজগুলোতে ঈদের আগে দিয়ে একটু ভিড় থাকে, দ্যাটস আমি চাচ্ছি একটু আগে আগে যে কাজটা আগে আগে সেরে ফেলতে। তো চলো দেরি না করে আমরা চলে যাই, অনেক কথা বাড়িয়ে ফেলেছি। সো লেটস গো। সো রাইট নাও এখন চলে আসছি গ্যারেজে। আর তোমাদেরকে এখন হচ্ছে আমার বাইকটা দেখানোর পালা। এই হচ্ছে আমার বাইক, ঢেকে রেখেছি। কালকে রাত্রে একটু বাইরে গিয়েছিলাম, এর জন্য অর্ধেক ঢেকেছি, কজ ইঞ্জিনটা অনেক বেশি গরম ছিল আর আমি পুরোটা ঢাকতে পারি নাই। কজ হচ্ছে পুরোটা ঢাকলে হচ্ছে এই কালারটা নষ্ট হওয়ার চান্সেস বেশি থাকে, কজ এটা অনেক বেশি গরম হইতে থাকে, তো তখন তো গ্যাস উঠতে থাকে। সো এই হচ্ছে আমার বাইক। এখন হচ্ছে ওকে হচ্ছে আমি সার্ভিস দিতে নিয়ে যাবো। সো লেটস গো। তো আল্লাহর নামে রওনা দিয়ে দিলাম। আই ডোন্ট নো যে ভয়েস কোয়ালিটি কেমন আসতেছে, আই উইল মাই বেস্ট ট্রাই। চলো যাই। আর আমাদের সাথে এই Gsxr এটাও যাচ্ছে, এটাও সার্ভিসিং করবো আমরা একটা কামে যাবো। অ্যান্ড আমরা
আমাদের দুইটা বাইকই এখন কাজ করা শুরু হয়ে গেছে, অলমোস্ট আমাদের কিট খুলে ফেলছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে আমার বাইকের অবস্থা, আর এ হচ্ছে আরেকটা, এটাও খোলা শুরু করছে। এটা অলমোস্ট অনেক টাকা জায়গায় যাচ্ছে। তো এখন হচ্ছে যেটা করা হচ্ছে যে বাইকের কিটগুলো ওগুলো আস্তে আস্তে খুলতেছে। ইঞ্জিনটা 13টা স্টেজে হাই স্পিড টেস্ট হয়, পরে গ্যাসিং টেস্ট হয়, অ্যাক্সিলারেশন টেস্ট হয়, মিডিয়াম স্পিড করতে যে কি পরিমাণ তেল মারতেছে এটা সব দেখাইতেছে। ইঞ্জেক্টরটা হচ্ছে আমাদের বাইক সার্ভিস দেওয়ার ক্ষেত্রে খুবই বেশি ইম্পর্টেন্ট। কজ ইঞ্জেক্টরটা যদি দুর্বল থাকে কিংবা ময়লা থাকে তাহলে আমাদের বাইক যেটা আছে সেটা স্পিডে যাবে না। যেই তেল কিনি ওই তেল অনুযায়ী চলবে না, এর জন্য হচ্ছে এটা ইম্পর্টেন্ট। আর এই মেশিনটা সব গ্যারেজে সচরাচর নাই, দ্যাটস হচ্ছে এইখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা এটা ক্লিন করা হচ্ছে। আমরা চলে আসছি হচ্ছে পার্টস স্টোরে। এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা যে সার্ভিস দেওয়ার টাইমে দেখা যাচ্ছে যে আমাদের একটা পার্টস প্রয়োজন, সেটা আনতে আবার আরেক জায়গায় যেতে হবে। তো এইখানে ওই ভোগান্তিটা নাই, এখানে হচ্ছে আপনি সব ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবেন। তো আমি তো জানি না এখানে কি কি পার্টস অ্যাভেলেবেল। তো ইমন ভাইয়ের যেহেতু সার্ভিস সেন্টারটা, তো ইমন ভাই সুন্দর মতো বলতে পারবে যে এখানে কি কি অ্যাভেলেবেল আছে। তো ভাইয়া বলো যে এখানে কি কি আছে। আচ্ছা, মূলত হচ্ছে আমাদের এখানে সব ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলই অ্যাভেলেবেল আছে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন ইঞ্জিন অয়েলের গ্যালারি যেটা আছে। তো আপনারা যদি চান যে আপনাদের পছন্দের কোনো ইঞ্জিন অয়েল এখানে থাকবে, বা আপনাদের পছন্দের কোনো ইঞ্জিন অয়েল বা কোনো ধরনের গ্রেড প্রয়োজন, সো ওইগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আর যদি মনে হয় যে আমাদের কাছে নাই, তাহলে হচ্ছে আমরা বাইরে থেকে এটা এনে দিতে পারবো। আমাদের মূলত প্রায় 53টা গ্রেডের অ্যান্ড হচ্ছে মডেলের সব মিলে আছে 53টা আইটেমের ইঞ্জিন অয়েল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের এই পাশে হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলের যে হচ্ছে স্টকটা থাকে, সবসময় অ্যাভেলেবেল স্টক থাকে আমাদের এখানে। এটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে টায়ার সেকশন। এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের টায়ারগুলো আছে আমাদের কাছে, যেমন হচ্ছে 4 থেকে 5টা ব্র্যান্ডের টিভিএস, এমআরএফ, এমটিএফ, প্রিলি, সিট। মূলত এই টায়ারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো মডেলের, সবগুলো সাইজের। সো আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে মেইন যে পার্সেল স্টোরটা, এটা আর কি। তো এখানে হচ্ছে আমাদের অ্যাভেলেবেল সব ধরনের হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডেড যেই মডেলের পার্টসগুলো থাকে, এগুলো সবগুলো আমাদের এখানে আছে। তো আমাদের এখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের পার্টস আছে, টিভিএস, সুজুকি, হুন্ডা, ইয়ামাহা। আমি যদি কোনোটা মিস করে যাই, বাজাজ, তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানে সব ব্র্যান্ডের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এছাড়া হচ্ছে ইন্দোনেশিয়ান যদি পার্টসগুলো প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমি একটা ভালো সুসংবাদ দিয়ে রাখি যে আমরা কিছুদিনের মধ্যে হয়তো ইন্দোনেশিয়ান পার্টস এগুলো ইম্পোর্ট করার ট্রাই করতেছি। সো আমাদের পাশে থাকবেন, আমরা ইন্দোনেশিয়ান পার্টসটাকে খুব কম রেঞ্জের মধ্যে নিয়ে আসবো, যেমন ইন্ডিয়ান পার্টসগুলো আমরা অ্যাভেলেবেল পাই সেই সেম রেঞ্জে। অবশ্যই আমাদের এখানে আসবেন, আমাদের এখানে সব ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবেন। আর একটা জিনিস বলে দিই, মিরপুর অ্যান্ড বংশালে যেই ধরনের পার্টসের প্রাইস রেঞ্জ আপনারা পাইতেছেন, আশা করি ফিউচার থেকে এখন থেকে ওই ধরনের পার্টস রেঞ্জেই প্রাইসে আমাদের এখান থেকে পারচেজ করতে পারবেন। অ্যাকচুয়ালি আমিও এটা জিজ্ঞাসা করতেছিলাম যে আমরা যে পার্টসগুলো নেব এগুলো অন্য যে শপগুলো আছে ওইগুলোর সাথে কি একেবারে মিলিয়ে জিলিয়ে আছে নাকি আবার আপ ডাউন? না, এরকমটা না। আমাদের এখানে তো একটা সার্ভিস সেন্টার, সো আমাদের একটা মিনিমাম কস্ট রাখতে হয়। সো তারপর আগে যেরকম একটা থার্ড পার্টির মাধ্যমে হচ্ছে দেখা গেছে একজন ইম্পোর্ট করতো, আমি আরেকজনের কাছে পারচেজ করে দেন, আমি থার্ড পার্টি হিসেবে সেল করতাম। বাট এখন ওই জিনিসটা নেই, আমরা ইন্ডিয়ান পার্টস নিজেরা ইম্পোর্ট করতেছি, যার কারণে খুব ইজিভাবে কাস্টমারদেরকে এটা দিতে পারতেছি। মানে বললাম তো যে এটা বংশালে সেল করে, মানে পার্টস যারা সেল করে সেমভাবে আমরা ওই পার্টসের সার্ভিসটা দিতে পারতেছি। তবে বাইকারদের জন্য একটা পেইনফুল জিনিস কি, যে সার্ভিস দেওয়ার টাইমে দেখা যাচ্ছে যে একটা পার্টস কিন্তু নাই। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বংশালটাই বেশি প্রেফার করি, বংশালে যাতায়াত করি। তো এইখানে কিন্তু জিনিসটা অনেক সেফ হচ্ছে, সময়টাও সেভ হচ্ছে। বাইক আমাদের কাছে বলা যায় যে আপনার একটা পার্টস প্রয়োজন, আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। যদি নাও থাকে সেটা আমরা ইনস্ট্যান্ট আমরা ম্যানেজ করে দিই সার্ভিসের ক্ষেত্রে। আর দেখা গেছে যে পার্টসগুলো এতটুকু কনফিডেন্স দিতে পারতেছে আমাদের পার্টসগুলো সবই অথেন্টিক এবং অরিজিনাল। এখানে কোনো কপি প্রোডাক্ট আমরা রাখি না। হইছে ভাই, অথেন্টিক আর অরিজিনাল হইলে বাইকারদের ক্ষেত্রে ওকে, এছাড়া আর কিছুই না। তবে দামটা একটু সীমিত থাকলে আমি আমার বেস্ট ট্রাই করতেছি যতখানি পারা যায়। দেখা গেছে আমার যে আপনারা তো এখন জানেন যে পার্সেলের টাকা এখন একটু বেড়ে গেছে, বাট তাও আপনারা যদি কম্পেয়ার করেন কখনোই আমার বেশি পাবেন না আশা করি। মানে আমাদের একদম অরিজিনাল যে পার্সেল রেট আছে ওইটাতে আমরা দিয়ে দিতে পারবো। আর যারা আমার ভিডিও দেখে আসবে তাদের তো একটা ডিসকাউন্টের ব্যবস্থাটা, ডিসকাউন্ট বলতে এইভাবে তো দিতে পারবো না, বাট আমি আমার বেস্ট সার্ভিস প্রোভাইড করব, যাতে আপনি সার্ভিস করে যাওয়ার পরে দেন আপনার আরো ফ্রেন্ড সার্কেল যাতে আপনি রেকমেন্ড করতে পারেন যে ভাই ওর কাছে যাও। অবশ্যই আমি যতখানি পারা যায় আমি সেভ করব।
আর আমি প্রমোশন ক্ষেত্রে আসছি, জিনিসটা এমন না দেখা যাচ্ছে যে আমি যদি সার্ভিস ভালো না পাই আমি এখানে আর আসবো না, আবার যদি দেখা যায় যে সার্ভিস ভালো পাই দেখা যাচ্ছে যে আমি ভিডিওর ক্ষেত্রে হোক আর এমনি হোক আমি এখানেই সার্ভিস করতে আসবো। আর এখানের সার্ভিসটা ভালো কি খারাপ সেটা হচ্ছে আপনারা আমার 2-3টা পরের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে বাইক যেহেতু আছে সার্ভিস সেন্টারে যেতেই হবে, তো তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কেমন সার্ভিস পেয়েছি। আর একটা জিনিস বলবো যে এতটুকু কনফিডেন্স রাখেন যে ইনশাল্লাহ আমাদের এখান থেকে বেস্ট সার্ভিস আপনাদের প্রোভাইড করব, আমাদের 100% ট্রাই করব যাতে আপনাদের নিরাশ না হইতে হয়। এখন হচ্ছে আমরা দেখবো আমার বাইকটাকে পুরো একেবারে কি বলবো, আপনারা দেখেন, আমি বলতে চাই না। তো তোমরা কি বুঝতে পারতেছো যে এটা হচ্ছে মেহেদী হাসানের বাইক? তো এটা হচ্ছে আমরা হচ্ছে দিচ্ছি হচ্ছে মাস্টার সার্ভিস, তাই তো? তো এটাকে বলা হচ্ছে মাস্টার সার্ভিস। তো আমরা এখন হচ্ছে বাইকটা মাস্টার সার্ভিস করবো অ্যান্ড আস্তে আস্তে করে তোমাদেরকে একটু একটু করে দেখাবো যে কীভাবে মাস্টার সার্ভিস করা হয় কিংবা কোনটাকে মাস্টার সার্ভিস বলা হয়। এটা দেখলেই তোমরা বুঝতে পারবা। অনেক গ্যারেজে দেখা যাচ্ছে একটু মাস্টার সার্ভিস দেয় না, কিন্তু একটু কাছাকাছি যে বলে এটাই মাস্টার সার্ভিস। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়াল মাস্টার সার্ভিস কোনটা। কি ময়লা ভিতরে দেখেন, এতটা ময়লা ছিল, এটা কিন্তু সাদা টিস্যু ছিল, টিস্যুটা এরকম হয়ে গেছে, তাই তো? অ্যাকচুয়ালি আগে এগুলো হচ্ছে অমানুষের মতো দেখা যাচ্ছিল আর এখন একটু মানুষ লাগতেছে, এখন একটু ধরা যাচ্ছে। ভাই আগে অনেক বেশি ডাস্ট ছিল অ্যান্ড ময়লাও ছিল, এখন এটাকে একটু ফ্রেশ লাগতেছে। সো আই হোপ আর একটু ফ্রেশ হবে। আর এটা এখনও কাজ শেষ হয়নি, এটাকে এখনও ওয়াশ করা বাকি আছে আর এটা এখন ফিট করতেছে। তো আমরা এখন ব্যাটারিটা চেক করতেছি ব্যাটারি টেস্টারের মাধ্যমে। আমরা ইনস্ট্যান্ট দেখে ফেলবো যে কি পরিমাণে ব্যাটারি চার্জ আছে বা হচ্ছে লোড দিলে কি পরিমাণে চার্জ থাকে ব্যাটারি থেকে। আমরা যখন দেখতে পারতেছি মানে এখন ও চার্জ ধরে রাখতে পারতেছে না, তো একটা ব্যাটারি সর্বোচ্চ যখন 8 ভোল্টেজের নিচে চলে আসে তখন ইনস্ট্যান্ট আর কি ব্যাটারিটা দুর্বল দেখায়। তো আমরা যখন লোড দিতেছি তো দেখাইতেছে যে এখনও 9 অবধি আছে, তো এখনও আপাতত ভালো আছে। হয়তো যখন হচ্ছে ব্যাটারিটা ডাউন অবস্থায় থাকে বা লং টাইম অবস্থায় এটা বসা থাকে তখন হয়তো এটা আপনার ব্যাটারি চার্জটা ধরে রাখতে পারে না, ছেড়ে দেয়, যার কারণে হচ্ছে আপনার গাড়িটা অনেক সময় দেখা গেছে যে দাঙ্গা দিয়ে স্টার্ট করতে হয়। Gsxr গাড়িটা, Gsxr একটা মেন সমস্যা হচ্ছে ব্যাটারি ছাড়া গাড়িটা রান করা খুবই টাফ। মূলত হচ্ছে আমরা এখন বাইকটাকে স্ক্যানিং করতেছি, আর স্ক্যানিং করার মেন রিজন হচ্ছে দেখা গেছে যে গাড়িতে যে পরিমাণ সেন্সরগুলো আছে ওগুলোতে বিভিন্ন ফল কোডগুলো জমে থাকে কাজ করার সময়, তো ওইগুলো ইরেজ করার জন্য এসিওটাকে রিসেট করার জন্যই মূলত এই কাজটা করা হয়ে থাকে। আর এটাও দেখা হয় যে হিস্ট্রিতে কোনো ধরনের কোনো ফল্ট ছিল কিনা ওইগুলো দেখা যায়। এখন আমি চেক করবো রেডিয়েটর ফ্যান প্রপারলি অ্যাক্টিভ আছে কিনা, সব কিছু এখন আমি চেক করে দেখতে পারবো। এখানে দেখাইতেছে যে এখন গাড়ির ইঞ্জিন স্পিড কত আছে, 1380 থেকে 1440 পর্যন্ত এটা আরপিএম এ আছে, যার কারণে হচ্ছে এটা আরেকটু যদি আরপিএম আমাদের বাড়ানো হয় তাতেও কোনো সমস্যা হবে না, বাট আরপিএমটা একদম প্রপারলি রেঞ্জে আছে, যেমন থ্রোটল পজিশন সেন্সর প্রপারলি অ্যাক্টিভ আছে। ব্যাটারি ভোল্টেজ হচ্ছে 10.4, মানে ব্যাটারি চার্জটা প্রপারলি নিতেছে না গাড়ি থেকে, যখন হচ্ছে আমরা থ্রোটল দিতেছি তখন হচ্ছে ব্যাটারি চার্জ দিতেছে। আচ্ছা, এটা যে ফল কোডগুলো ছিল আগে হিস্ট্রি কোড সব ওকে আছে, আর এখন এটাতে কোনো ঝামেলা নেই আপাতত, সে এখন প্রপারলি ঠিকভাবে ইউজ করতে পারবে। আচ্ছা আমি বলি, এতক্ষণ যে মেশিনটা দিয়ে এটা চেক করা হলো সেটা হচ্ছে এতক্ষণ যে কাজগুলো করছে ওগুলো প্রপারলি হয়েছে কিনা, আর গাড়িতে কোন কোন জায়গাগুলো দুর্বল আছে সেটা চেক করে দিল। অ্যান্ড গাড়িতে তেমন বেশি কোনো ফল পাওয়া যায় নাই, এটাই এতক্ষণ বোঝানো হয়েছে। যারা বাইক সম্বন্ধে জানতে ইচ্ছুক তারা ভিডিওটা একটু ভালো করে দেখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এটা। তো এখন হচ্ছে আমার বাইকটাও টেস্ট করা হবে, যে দেখবে যে আমার বাইকে কী কী সমস্যা আছে কি নাই। তো চলো আমরা দেখি, আল্লাহ আমি কোনো সমস্যা না পাই। আমরা এখন মেহেদির বাইকটা আর কি স্ক্যানিং করতেছি, দেখি ওর বাইকে কী কী সমস্যা আছে। তো আপনারাও দেখেন বাইকের মূলত হচ্ছে ফুয়েল পাম্প সার্কিট একটু ড্যামেজ আছে, হয়তো ওর বাইকে অনেক লাইটিং করা আছে বা আফটার ওয়ারেন্টি কিছু প্রোডাক্ট লাগানো আছে, যার কারণে হচ্ছে হয়তো ওয়ারিং কাটাকাটি করছে বা হচ্ছে ওয়ারিং বাইপাস করছে, যার কারণে এই করতে আসছে। আর আইআরসি ভাল্ব এটা অ্যাক্টিভ হয়েছে একমাত্র রিজন হচ্ছে যখন হচ্ছে আমরা থ্রোটল দিই গাড়িটা প্রপারলি অ্যাক্টিভ না হইতে পারে বা হচ্ছে থ্রোটল বডিতে অনেক ময়লা জমে, তখন এই ঝামেলাটা হয়। বাট এটা হিস্টোরি কোডে পেন্ডিং কোডে নাই, হয়তো এটা আগে সমস্যা ছিল বাট এখন আপাতত নাই, এটা আমরা হিস্টোরি কোডে পাইছি। তো আর গাড়িটা ওভারঅল ভালো ছিল, আর এরকম কোনো ড্যামেজ হয় নাই। যাক, ওই গাড়ি চেয়ে এটা অনেকটা বেটার, এই যে ওইটা দেখা যাবে অনেক ভালো আছে। আচ্ছা এগুলো কি আমি শিখাই দিছি? না না না, এটা শিখা যাওয়ার কিছু না, না না, এটা তো এখানে সব বলতেছে, এটা গাড়ি নিজেই বলতেছে।
চলতেছে, আমার এখানে কিছু সেটাই নেই। সেটাই এই মেশিনটা আমরা বানাইতে পারবো না, এটা যেখানে যেটা ট্রু সেটাই দেখাবে। তো হচ্ছে আমরা এখন এই যে কোডগুলো ছিল এখন ইউজ করে দিয়েছি। তো আগে যে হিস্ট্রি কোডগুলো ছিল এখন এগুলো কিছু থাকতেছে না, দুইটা একদম ফ্রেশ কন্ডিশন হয়ে গেছে। আবার যদি কখনো অন্য হিস্ট্রি হয়, কোনো অকারেন্স করে, তখন আবার ধরা খাই যাবে। তো যারা বাইকাররা আছে সাবধান, কজ এই মিটারটা খুবই একটা সেনসিটিভ মেশিন, যেটার মাধ্যমে বাইকের আগে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা সেটা দেখা যাবে, বাইকে স্ট্রেস লাগবে না, বাইক পড়ছে কিনা সেটাই বলে দিবে। তো মেশিনটা কিন্তু জোস। আর এই মেশিনের আগে আমি কোনো লেদে কিংবা গ্যারেজে দেখিনি। লেদে মানে লেদ না, লেদ তো হচ্ছে ইঞ্জিনের কাজ করে, মানে গ্যারেজে দেখিনি। ঠিক আছে ভাই রাসেল কোনো অকারেন্স করছে নাকি দেখা এই রাসেল এদিকে আসো। ভাই এটা কি মানুষের ক্ষেত্রে লাগানো যায়? না ভাই, এটা পসিবল না। ওর একটু লাগালে তো অকারেন্স করছে নাকি লাইফে কোনো? ভাই রাসেল ভাই গাড়ি অ্যাকচুয়ালি আমরা তিনটা Gsxr একসাথে বের হই। এর প্রথমটা হচ্ছে এই যে এটা ব্লু কালার, এটার মালিক হচ্ছে যে অকারেন্স করেছে সবসময় বিশু। আর এটা হচ্ছে শাফিনের, এই যে শাফিন দাঁড়িয়ে আছে। সারাদিন থাইকে অবস্থা খারাপ হয়ে গেছে। কেন তুমি কি রোজা রাখছো নাকি অবস্থা খারাপ হয়েছে? এমনি তো অবস্থা ঠিক আছে, এসি ছিল ভেতরে। আর এটা হচ্ছে আমার। তো এই তিনটা বাইক হচ্ছে মূলত আমরা একসাথেই কোথাও গেলে ঘোরাফেরা করি, দ্যাটস ওয়াই আজকে এটাও আসছে। এটার কাজ ছিল না, তাও আসছে। ঠিক আছে, অল টাইম ফিট। অল টাইম ফিট না, অকারেন্স করে ধরা খায় না, জিনিসটা সেরকম। এখানে অনেক ছোট ছোট ফ্যানরা আসতেছে। যখন ওরা জানতে পারছে ইফতারের পরে যে আমি এখানে আসি, একজন যাচ্ছে আরেকজনকে যা বলতেছে, আরেকটু পর পর ওরা আসতেছে। আরো কয়েকটা ছিল, ওরা দুই ধাপে আসছিল, ওরা চলে ভাই ওদের তারাবি পড়তে যাইতে বলেন। ওয়ালাইকুম আসসালাম। অ্যাকচুয়ালি ও আসছে হচ্ছে অটোগ্রাফ নেওয়ার জন্য। মজার একটা জিনিস হচ্ছে যে যারা বিটিএস এর ফ্যান আছে তাদের জন্য দেখো বিটিএস এর নোটবুক নিয়ে আসছে। এই জিনিসটা ভালো লাগছে। আমি প্রথমে আমাকে এভাবে দিচ্ছি, তো এইভাবে দেওয়ার পরে আমি তার বুঝতে পারিনি। যখন এই যে বিটিএস এর সাইনটা দেখতে পাচ্ছি তখনই বুঝতে পারছি, তখন আমি উল্টে দিচ্ছি বিটিএস। আচ্ছা দাঁড়াও, আমি দিচ্ছি। 3 পৃষ্ঠা 3টা নাকি 1 পৃষ্ঠা 3টা? যারা অটোগ্রাফ দিছে তাদেরকে বলবো আমার জন্য দোয়া করতে। হ্যাঁ, বাইকের কাজ সারাদিন থেকে ফাইনালি শেষ হলো। এখন হচ্ছে ওয়াশের টাইম, আর এখন হচ্ছে ওয়াশ দিবে। ওয়াশ দেওয়ার পর হচ্ছে আমরা চলে যাব। সো ফাইনালি হচ্ছে এখানে ওয়াশ দিচ্ছে। এখন বাজতেছে হচ্ছে 9:30 কাছাকাছি। আর আজকে সার্ভিস দিয়ে খুবই বেশি ভালো লাগলো। আর ক্লান্ত ফিলটা হয়নি, কজ এখানে এসি রুম আছে, আর পিছেও ওয়েটিং রুম আছে। তো আপনারা আসলে বেশি প্যারা খাইতে হবে না। এর আগে আমি যে গ্যারেজগুলোতে গেছি ম্যাক্সিমাম টাইমে প্যারা খাইছি। কেমন প্যারা খাইছি ওগুলো আর বলে তো লাভ নেই, যেটা হয়েছে হয়ে গেছে। বাট আজকে আমি একটা, আচ্ছা আমি না ওই প্রমোশন ক্ষেত্রে আসলাম, তো আরেকজন সার্ভিস করছে, ওকে আমরা জিজ্ঞাসা করবো। আর অনেস্ট রিভিউ দিবে, যেহেতু রোজার মাস, মিথ্যা বলতে পারবে না। তোমার সার্ভিসটা দেখছো, তোমার বাইকটা তো ওকে হয়েছে, অবশ্যই। তোমার কেমন সার্ভিস পেয়েছো সেটা একটু বলো। আমি আসলে এই বাইক কিনছি প্রায় 4 বছর। 4 বছর অনেক জায়গায় অনেক রকম সার্ভিস করছি। এইখানে সার্ভিসটার মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে হলো ভাইয়াদের ওই যে বিভিন্ন সেন্সর ঠিক করার জন্য যে মেশিনটা, এই মেশিনটা আমি অন্য কোথাও পাইনি। আধুনিক যন্ত্রগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে ছিল। আর ভাইয়ার তো খুব আন্তরিক। আর আমাদের কোনো রোজা রাখছি, সকালবেলা আসছি, কোনো কষ্ট হয় নাই। হ্যাঁ। ভাইয়ের সাথেই ছিলাম। ইফতারিটাও সাথে করছি। আর আমার গাড়ি আগের মানে আমি নতুন কিনলে যেরকম স্মুথ হইতো সেম ওরকম হয়ে গেছে। এছাড়া ভাইয়াদের থেকে আমি 100 সার্ভিস পাইছো। তো ইমন ভাই থ্যাংক ইউ সো মাচ। আর সত্যি কথা বলতে ইমন ভাইয়ের বিহেভটা খুব বেশি ভালো। যারা আসবেন তাহলে বুঝতে পারবেন, আমার ভিডিও দেখে তো বললে তো বুঝতে পারবেন না, আসলে মিশলে কথা বললে তারপরে বুঝতে পারবেন যে আসলে সে আন্তরিক কি না। আর এখানে হচ্ছে আজকে আমরা ইফতারি করেছি, ভালোই লেগেছে। আবার হচ্ছে হালিম খাইতেও নিয়ে গেছে, তো ওই জিনিসটা ভালো ছিল। থ্যাংক ইউ ইমন ভাই। তো আমরা আবার আসবো আপনার শপে, সবাইকে ওয়েলকাম করেন যে সবাই আসবে।
মূলত হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারে এখন বলার মতো তেমন কিছু নাই, কষ্ট করে আসবেন, আমাদের একটা সার্ভিস নিয়ে দেখেন কেমন হয়। আশা করি যে আপনাদের নিরাশ করব না, আমার বেস্ট ট্রাই করবো আপনাদের সার্ভিস প্রোভাইড করার জন্য। যতখানি পারা যায় আমি পার্স থেকে হচ্ছে আপনাদের ডিসকাউন্ট বা যেইভাবে হোক আমি এটা কম রাখার ট্রাই করবো। এরকম বলার মতো কিছু নেই, সব তো বলছে বা ভিডিওতে দেখাইছে। আর একটা জিনিস হচ্ছে আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে তেজগাঁও শিল্প এলাকা, এটা হচ্ছে নাবিস্কুর পিছনে বাবরি জামে মসজিদ। তো নাবিস্কুর এসে কাউকে জিজ্ঞেস করলাম যে বাবরি জামে মসজিদটা কোথায়, বলে দিলে একদম সাথে আমাদের হচ্ছে বাইক সার্ভিস সেন্টার। আর আরেকটা হচ্ছে গুগল ম্যাপে সার্চ করলে, হ্যাঁ গুগল ম্যাপে সার্চ করলেও চলে আসবে। আর আমাদের পেজও লিঙ্ক দিয়ে দিবে, ওইখানে আপনারা থাকলে দেখা গেছে যে নিত্য নতুন যে ভিডিওগুলো আসতেছে আপডেট সার্ভিসের ওইগুলো আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে দেখা গেছে কিছু আমরা মাঝে মধ্যে টিপস দেই যে বাইকগুলো যাতে ইজিলি ড্যামেজ না হয় বা হচ্ছে প্রপারলি সুন্দরভাবে চলতে পারে বাইকগুলো। তাহলে আজকে একটা টিপস দেন। মূলত হচ্ছে ওয়াশ মাসে 2টা করবেন, শেষ। জানি ইমন ভাই ব্যবসাটা একটু ভালো চলে। না না এর জন্য না, আমি বলি এখানে আরেকটা ঝামেলা হচ্ছে মাসে 2টা করার রিজন হচ্ছে বেশি যদি আপনি ওয়াশ করেন সেই ক্ষেত্রে বা কম করান দেখা যাবে যে আপনার বাইকের একটা টাইম পর দেখা গেছে যে জং পড়ে যাবে, মরিচা ধরতে পারে। আর যদি ধরেন আপনি কম ওয়াশ করেন সেই ক্ষেত্রে অনেক ধুলাবালি থাকে। বিয়ে শাদী করছেন? না ভাই আমি এখনো করি নাই। আর যে আজকে যে মেয়েটা আসলে ইফতার দিয়ে গেল ওইটা কি ভাবি ছিল? আল্লাহ যাই হোক, পরে কথা বলবো, ইফতারটা মনে ছিল ভাই। যাই হোক ভাই সিরিয়াসলি কেউ আসে নাই ভাই। ইফতার সবাই খাইছো না? খাইছো তো? আমি শুনছি যাই হোক ভাবি ধন্যবাদ আপনাকে। ভাই আমার কাছে ক্যামেরা ফুটেজ আছে ভাই, মিথ্যা কথা বললে আমি ক্যামেরাই নাই, ওই পাশে সিসি ক্যামেরা। পাশাপাশি তো দেখা যায় ভাই। থ্যাংক ইউ ভাবি আমাদেরকে এত সুন্দর ইফতার বানিয়ে খাইয়ে দেওয়ার জন্য। আর আরেকটু ভালো লাগছে যদি খাওয়া দিতেন আমাকে, আরো বেশি ভালো লাগতো। সমস্যা নাই, ইমন ভাইয়ের কাছে আমরা একবার আসলে এরকম না, আমরা আবার আসবো। এমনও হতে পারে যে পরবর্তী রোজে আসতে পারে কিংবা আরো 2-3 দিন পরে আসতে পারি, তখন আবার ভাবিরে আমাদের সাথে ইফতার করতে ভুলে গেছে। সবাই ভাবতে পারেন যে আমার হাতে ব্যাগ পরা কিভাবে আমি বাইক চালাইলাম। আমার হাতে কিছুদিন আগে ব্যথা পাইছিলাম, এই ব্যথাটার কারণে আমি ব্যাগটা পড়তে। ব্যথাটা কি স্যার বাইক চালায় পাইছে সেটা কি না না করো? বাইক চালায় না, এটা আমার পূর্ববর্তী ব্যথা ছিল, মানে শোল্ডার ভাই পূর্ববর্তী ব্যথা কি ভাই? শোল্ডার ডিসলোকেশন ছিল, ওইটা আবার হয়েছে যে কোনো কারণে। দেন আমি এটা কিছুক্ষণ আগে এটা খুলছি, খোলার পরে আমি টেস্ট রাইড দিছি, দেওয়ার পরে এখন আবার চলে যাব, তাই আমি আবার এটা করলাম। টোটাল তোমার কাছে কেমন লাগছে? আমার বাইক চালায় নিয়ে আসছে, নিয়ে যাবেও। সত্যি করে বলো ভাই সবকিছু মিলে একটা সার্ভিস সেন্টারে আসলে মানুষ আসলে সবচেয়ে যে বোরিংটা লাগে সেটা হচ্ছে টাইম পাস হয় না। কিন্তু এই সার্ভিস সেন্টারে আসলে ইমন ভাই আছে, আরো যারা আছে সবাই খুব ফ্রেন্ডলি, সময় অটো পার হয়ে যায় ভাই। আর যারা মিস্ত্রি আছে তারা তো অনেক মজার মজার কথা বলে, তো আপনারা আসলেই বুঝতে পারবেন। তো সবাই আসবেন অবশ্যই। তো আলহামদুলিল্লাহ আমার মোটরসাইকেলটা সার্ভিস করা সুন্দর হয়েছে। এখন মনে হচ্ছে যে গাড়িটা আগের থেকে একটু বেশি লাগে, তো সব কিছু মিলে আমার কাছে ভালোই লাগতেছে। আইরন না এত হয়েছে কি না জানি না, আবার দেখলাম ল্যাপেডাউন হয়ে গেল। তো যেটা বলতেছিলাম যে ঈদের আগে একটা সার্ভিসিং প্রয়োজন ছিল, আর ঈদের আগে সার্ভিসটা পেয়ে খুব বেশি ভালো লাগতেছে। থ্যাংক ইউ ইমন সার্ভিস সেন্টার, খুব বেশি ভালো লাগলো আপনাদের ব্যবহার। তো এখন খুশি বাসে যাচ্ছি, অ্যান্ড বাইকের মেজর কোনো প্রবলেম দেখা দেয়নি কিংবা কোনো কিছু লাগেনি। এই বিষয়ে R15 ভরে ছাত্রী রাইডার মাত্র ঢাপ করে ঢুকা দিল, ব্রেক নাই। আমাদের নিয়মটা হচ্ছে মোড়ে আসলে, মোড় যখন আসবে তখন হর্ন দিব এবং নিজের যে গতিটা আছে সেটা কমিয়ে ফেলবো। কিন্তু আমাদের ছাত্রীরা যেটা করলো সেই করে ঢুকে, সমস্যা নেই। আরেকদিন দেখা যাচ্ছে আমার মতো আরো সবাই স্লো চালাবে না, যারা দ্রুত গতিতে থাকবে তাকে সেই করে দিয়ে দিবে। ভালোই লাগে মোটর ব্লগিং করতে, একা একা কথা বলা যায়। ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যারা আসবেন অবশ্যই আসবেন। আর আমি ইমন ভাইয়ের যে সার্ভিস সেন্টার পেজের লিঙ্ক, তারপরে গুগল ম্যাপ যা আছে সব হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ইজিলি খুঁজতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সকলের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।